ট্রাক্টর ফাঁসে গেছে। তো আমি এটা ভিডিও করার জন্য চলে এসেছি। যদি এটা দাদা না দেখে তো ওর গাঁড় মেরেছি, গাঁড় ফাটিয়ে হকিয়ে ঢুকিয়ে দিয়েছি। দেখুন গাইস, এখন পাশ যায় তোমাদেরকে দেখাচ্ছি। ভাই দেখো গাইস, দেখো ফাঁসে গেছে। আর এখন চলো ওদিকে একটা দেখাচ্ছি। এই দেখো গাইস, দেখো পুরা ফাঁসে গেছে ট্রাক্টরটা। দেখো গাইস, আর আমি এখন ট্রাক্টরে চাপবো না। এখন যদি পড়ে যায় তো আমার ফের